Alrighty, today we are here at an exhibition. So this is Rokeya Sultana's exhibition and we're heading towards that place now. So this is the place. You can see there is a lot of people. Oi jammo. Hi. So ekhane onek manush baire hocche mone hocche jayga ta. মানে এক্সিবিশনটা মানে বাইরে হবে এন্ড হ্যাঁ কি বলবো বলছি তো বলছি তো অলরেডি ওইখানে বসে এক্সিবিশনে আসছিলাম পুরস্কার দিয়ে তার যাত্রা শুরু এরপর পাড়ি দিয়েছেন অনেকটা পথ দেশ এবং বিদেশে অসংখ্য একক এবং যৌথ চিত্র প্রদর্শনী করেছেন এবং যার স্বীকৃতি স্বরূপ পেয়েছেন অনেক পুরস্কার এবং সম্মাননা সবার প্রিয় চিত্রশিল্পী রোকেয়া সুলতানা দেশের মাটিতে দীর্ঘ ৬ বছর পর রোকেয়া সুলতানার একক চিত্রশিল্পী আয়োজন করতে পেরে ইপসিতা ফাউন্ডেশন আজ গর্বিত উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতেই আমি ডেকে নিতে চাই ইনাগুলিকে যিনি একজন লেখিকা এবং শিল্পানুরাগী যিনি ভারত থেকে অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছেন আজকে আমাদেরকে যোগ দেওয়ার জন্য ইনাগুলিকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য সালাম নমস্কার এখানে আজকে এসে ভীষণই ভালো লাগছে এর আগে আমরা দিল্লি এবং কলকাতার রোকেয়ার এক্সিবিশন করে এসেছি ফলে এখানে আজকে মনে হচ্ছে একটা কন্টিনিউটি কিন্তু আরও যেন মনে হচ্ছে যেটা আরও ভালো লাগছে দেখে আমার যে দিস ইজ ওয়ের রোকেয়া বিলংস বাংলাদেশ ইজ ইম্পর্টেন্ট টু আওয়ার হার্ট অ্যান্ড দিস শো ইজ ভাইটালি ইম্পর্টেন্ট বিকজ ইট ইজ ইন ঢাকা ইট ইজ রিয়েলি দ্য প্লেস শি কলস হোম নো ম্যাটার হাউ ফার শি ট্রাভেলস আমি ভাবলাম আমাদের ক্যাটালগের এসে থেকে দুটো লাইন পড়ে শোনাই ইন দ্য প্রেজেন্ট বডি অফ ওয়ার্ক উই ফাইন্ড দ্য আর্টিস্ট এট দ্য পিক অফ আ ক্যারিয়ার বাট স্টিল এক্সপ্লোরিং স্টিল পুশিং নিউ বাউন্ডারিজ আনএফ্রেড টু মুভ ইন টু আনফ্যামিলিয়ার এরিয়াস দ্য সিলোয়েটস শার্পলি ডিফাইন্ড ইন আ ফিউ কেসেস বিকাম ডিফিউজ ফর্মস অ্যান্ড দেন মেটামরফোস into an assemblage of shapes and structures that are amorphous. Suspended in space are pools of floating greens, iridescent blues, ochres, crimson, rust, and within these pools, colliding forms move to a silent symphony, as if choreographed by an invisible presence. With a fluid movement, the landscape is dismantled as if the memories of paddy fields and distant waterfalls are of no consequence anymore, and in its place, reflection gives way to rapture, to ecstasy. We are transfixed as a scene before us explodes in a burst of blinding hues, through which we can see signposts of the past and earthiness of the present, of lavish opulence and stark asceticism. The palette is predominantly bright, though the mood is broken with the inclusion of some monochrome works that have sepia tone of past memory. In conversations, Rokeya speaks of a constant amazement at life and the way it unfolds each day. She finds peace in her studio surrounded by her paintings, the songs she loves to listen to playing on a loop close by. Her days at the university with her beloved students are a source of great joy to her, and she greatly enjoys her exchange with them, often pushing them to work harder. There is resurgence and hope in her world, despite the misfortunes and disasters. Every day, a new Madonna is born. Thank you. Wow. Amar shorirer shiray shiray যে প্রাণ তরঙ্গমালা রাত্রি দিন ধায় সেই প্রাণ ছুটিয়াছে বিশ্ব দিক বিজয়ে সেই প্রাণ অপরূপ ছন্দে তালে লয়ে নাচেছে ভুবনে সেই প্রাণ ছুপে ছুপে বসুধার মৃত্তিকার প্রতি রোমকূপে
লক্ষ লক্ষ ত্রিনে ত্রিনে সঞ্চারে হরষে বিকাশে পল্লবে পুষ্পে বরষে বরষে বিশ্বব্যাপী জন্ম মৃত্যু সমুদ্র দোলায় দুলিছে অন্তহীন জোয়ার ভাটায় করিতেছি অনুভব সেই অনন্ত প্রাণ অঙ্গে অঙ্গে আমারে করেছে মহিয়ান সেই যুগ যুগান্তের বিরাট স্পন্দন আমার নাড়িতে আজি করিছে নর্তন The second poem that I will read is one of mine. It's inspired by these lines of a song. The lines go like this. Nothing comes from violence and nothing ever could. For all those born beneath an angry star, lest we forget how fragile we are. And my poem is called This Delicate Life. If life is a war, when do I stop and breathe? When do I sit myself down, shut my eye, and float into contentment? And if I do, will I stop being alive? If I stop, will life stop for me? Will I be forgotten, a relic by the wayside? Left alone in a state of drowsy contemplation? Why must we always worship those in motion? Why must we be curious about commotion? More and more and more is every heart's desire. Wars are fought by those who conspire and conquer for more. And we get caught up in this act, both you and I. Pulled up, pushed away from peace, and blinkered and blinded, we blunder on boisterously into belligerence, forgetting the fragile lines of equanimity, forgetting the fragile lines of balance, forgetting the fragility of life, forgetting how brittle love can be unless cherished. So I will walk the fragile path. Smelling fragrances, watching clouds, watching you watch over me, you and I, protecting fragility together, walking, resting, running together, watching the rains come down, wiping the tears together, holding, loving, protecting together. This beauty called life, this delicate life. Thank you. আজকের দিনের শুভেচ্ছা রোকেয়ার আরেকটি প্রদর্শনী ওপেন হতে যাচ্ছে আমি ভাবছি যে এত গুণী একজন শিল্পী এত বড় একজন আর্টিস্ট তার সম্পর্কে আমার কি বলার আছে আমি একজন নট ইভেন আ টিভি ব্যক্তিত্ব আসলে যারা জানেন যে আমি যেটা হয় পারফরমেন্সে ম্যাস মিডিয়াতে অনেকদিন প্রেজেন্স না থাকলে বোঝা যায় যে মানুষ আর আমাকে চিনছে না মানে ছেলেপুলেরা সবসময় এসে আমার কাছে বলবে আমার মা আপনার খুব ফ্যান যদি কেউ খোঁচা দিয়ে বলে যে ও আসলে একসময় হুমায়ুন আহমেদের নাটক করেছিলেন এবং উনি আসলে খুব নাম করা যাই হোক আমি আমার উপরে বিশ্বাসটা না যেহেতু আমাকে টিভি ব্যক্তিত্ব বলা হলো আমার মনে হলো যে আমার একটু এক্সপ্লেন করা দরকার বাট আই হ্যাভ টু সে অ্যান ওড টু জয় রোকেয়া থ্যাংক ইউ সো মাচ যে আর্ট যেটা যে কোনো ফর্মেই হোক এটা যে কত বড় একটা আনন্দ দেয় একজন যে নির্মাণ করে তাকে সেটা বলে বোঝানো যাবে না এমন কি যদি
আমরা যে প্রত্যক্ষ করি একটা শিল্পকে, সেটাও কিন্তু বিশাল একটা আনন্দ দেয়। আমি যখন একটা ভালো ছবি দেখতে যাই বা আমি একটা আর্ট এক্সিবিশনে আসি, এটা কিন্তু একটা বিশাল আনন্দের জায়গা তৈরি করে আমার আমাদের মধ্যে, মানুষের মধ্যে। অথচ আজকে থ্যাংক ইউ সো মাচ টু এজ অ্যান্ড বে অ্যান্ড ডিরেক্টর্স দ্যাট বি, যে আজকে আপনারা এই আয়োজনটা করেছেন, এই গ্যালারিটা করেছেন। আসলে অনেক আপনাদের মতো পয়সাওয়ালা মানুষ খুব কমই আছে যারা আর্টের পিছনে খরচ করে, তারা মসজিদ মাদ্রাসা এইসবের পিছনে খরচ করে, কিন্তু আর্টের পিছনে খরচ করার লোক কিন্তু কম আমাদের এই বর্তমান বাংলাদেশে। এবং আপনাকে ধন্যবাদ, আপনি যে আয়োজনটা করেছেন, আপনারা যে আয়োজনটা করেছেন, আর রোকেয়াকে ধন্যবাদ যে ইউ হ্যাভ প্লেসড ইট অ্যাজ অ্যান ওড টু জয়, বিকজ রিয়েলি আর্ট ছাড়া আমরা কোথায় থাকতাম মানুষ, সেটা আমি আজকে নৃত্যকলা বলি, আজকে আমি সেটা এই যে আর্ট অ্যান্ড পেন্টিং বলি, আমি যদি ড্রামা বলি, আমরা স্টেজ দিন দিন সংকুচিত হয়ে যাচ্ছে, সেটা যে কত কষ্টের জায়গা। কিন্তু আমি যখন একজন পারফর্মার হিসেবে, একজন ডিরেক্টর হিসেবে একটা স্ক্রিপ্ট নিয়ে বসি, সেটা যে আমাকে যে আনন্দ খোরাক দেয়, সেটা আমাকে হাজার কোটি টাকাও আমাকে সেই আনন্দটা দেয় না। সুতরাং আমি আহ্বান জানাচ্ছি যে আপনারা যারা আছেন, যাদের কাছে অনেক টাকা আছে, আপনারা অবশ্যই এই আর্টকে সমর্থন করবেন এবং পেট্রোনাইজ করবেন, নাহলে আমরা মারা যাবো জাতি হিসেবে। মাদ্রাসা মসজিদ মন্দির দখল করে ফেলবে আমাদেরকে। সুতরাং আমি আজকে এই নিবেদন করি, আমি রোকেয়ার এই ওড টু জয়কে আজকে উদ্বোধনের একটা শুভবাণী দিচ্ছি। আর লাস্টে কি বলবো, পাবলো পিকাসো বলেছেন, আর্ট ওয়াশেস অ্যাওয়ে ফ্রম দ্য সোল দ্য ডাস্ট অফ এভরিডে লাইফ, ইটস সাচ এ বিউটিফুল সেইং। এই যে ধুলো পড়ে থাকে আমাদের উপরে, এই যে আমি ছুটে ছুটে আসলাম একটা মিটিং শেষ করে, এটা দ্যাট ওয়াজ দ্য ডাস্ট, অ্যান্ড টুডে যে এসছি এখানে এখন এই মুহূর্তে এই সন্ধ্যায়, এটাই হচ্ছে আর্ট। এই আর্টটা কিন্তু ওই ধুলোটাকে সরিয়ে দেবে আমার মনের উপর থেকে। আপনাদের সকলকে ধন্যবাদ। রোকেয়া মানে আমি তো অনেক বড় একটা ফ্যান রোকেয়ার, আমার বাড়িতেও একটা দুটো হয়তো স্থান পেয়েছে। থ্যাংক ইউ সো মাচ যে আপনারা যে ভিজুয়াল আর্টের যে মানুষগুলো আছেন, আপনারা কিন্তু বিশাল একটা ভূমিকা রাখছেন। এককালে থিয়েটারের নাটকের মানুষরা যে ধরনের ভূমিকা রেখেছে, আমি তো বলি যে এখন সঙ্গীত আমাদেরকে পেরিয়ে যাচ্ছে, মানে আমাদেরকে পিছিয়ে ফেলে সামনে চলে যাচ্ছে, আর্ট সামনে চলে যাচ্ছে। এবং আমি নিজের কাছে, আমি এখনও এই বয়সে এসে আমি মনে করি এটা আমার দায়িত্ব যে স্টেজকে আবার তুলে ধরা। রোকেয়া থ্যাংক ইউ সো মাচ, এখানে আলবি ভাইকে দেখলাম, অনেক আর্টিস্টদেরকে দেখছি আমাদের সামনে। আমি সত্যিই কামনা করি যে বাংলাদেশ আবার এই শিল্পের জগতে ফিরে আসবে। এই সরকার যেন ভুলে না যায় যে একটা দেশকে তুলে ধরার সবচেয়ে বড় উপায় হচ্ছে তার শিল্প। সকলকে ধন্যবাদ। ধন্যবাদ, সালাম আলাইকুম, নমস্কার এবং শুভ সন্ধ্যা। শুরুতেই আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই পিন্টু ভাই ও মহুয়াকে। দীর্ঘদিন পর দেশের মাটিতে এত সুন্দর একটি প্রদর্শনীতে অংশ নেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য, সেই সাথে এজ দ্য ফাউন্ডেশন এবং এজ গ্যালারিকে এত মনোমুগ্ধকর একটি আয়োজনের জন্য অশেষ কৃতজ্ঞতা। এই আয়োজনকে সফল করার জন্যে সামনে থেকে এবং পিছনে যারা পরিশ্রম করেছেন, সবার জন্য আমার স্নেহ ও ভালোবাসা। আমি এমন একজন, আমি আমার কথা একটু বলি যেগুলো থেকে আমার মনে হয় আমার খুব সংক্ষেপে বলবো আমার কাজ, একটু ধারণা করতে বুঝতে সকলের সুবিধা হবে। সো আমি এমন একজন যাকে প্রতি মুহূর্তে পৃথিবীর প্রকৃতির প্রতিটা পরিবর্তন আশ্চর্য করে, কৌতূহলী করে, আনন্দ দেয়। আমি অবাক বিস্ময়ে পৃথিবীর এই আলো আঁধারের খেলা দেখতে থাকি, আনন্দ পাই, আবার কখনো কখনো আঘাত পাই, গুটিয়ে যাই। আমার মনের গহীন কোণে একটা শিশু বাস করে যে প্রতি মুহূর্তে নতুন নতুন কিছু আবিষ্কার করে আনন্দ পায়।
প্রতিটা সকাল তার কাছে তাই নতুন মনে হয় এরকম সকাল সে আর দেখে নাই। আমি একটা কৌতূহলী মানুষ, শিল্পকলা তার পরম্পরা ঐতিহ্যকে ধারণ করি, লালন করি। বংশ পরম্পরায় যে গল্প আমি আমার মায়ের কাছে এবং এদেশের অনেক মানুষের কাছে শুনেছি, বিশেষ করে যারা আমার মায়ের কাছাকাছি বয়সের খালা, তারা যে পুরনো ঐতিহ্যগুলি বহন করেন এবং তারা প্রতি মুহূর্তে তাদের সেই সেকালের গল্প শুনিয়েছেন যা একালকেও সমৃদ্ধ করে, সেই গল্পই বলে চলেছি নতুনভাবে নতুন আঙ্গিকে। আমার নিজেকে একজন পর্যটক মনে হয় যে পৃথিবী পরিভ্রমণ করে চলেছে, মনে মনেও চলি আর অনেক ঘুরি, কারণ সারা পৃথিবী আমার একটা স্বাধীন রাজ্য যেখানে কেউ বাধা দেওয়ার নেই, কোনো বর্ডার নেই, কোনো বিধিনিষেধ নেই, আমি আমার ইচ্ছা মতো ঘুরে বেড়াতে পারি। যে আর্কিমিডিসের থিওরি শুনেছি, নিউটনের মাধ্যাকর্ষণ শক্তির সাথে লড়াই করেছে গ্যালিলিও, সক্রেটিস, স্টিফেন হকিন্স এবং খনার সাথে বন্ধুত্ব করেছে, আমার মনে হয় সময়ের আগে থেকে ভবিষ্যৎ পর্যন্ত আমি সময়েরও একজন পরিব্রাজক। রূপকথার যে সেই সোনার কাঠি রূপার কাঠি, আমি এটা অনেক ছোটোবেলায় রূপকথা পড়তাম, তা আমার মনে হয় যে আমার নিজের জীবনেও সেই সোনার কাঠি রূপার কাঠি বদলে পাশ ওপাশ করে কখনো আমি জেগে উঠেছি, ঘুমিয়ে পড়েছি এবং এটা আমাকে ভবিষ্যতের পথে এগিয়ে দিয়েছে। এবং সেই ব্যাংমার যে বাণী শুনতাম, যে রূপকথার বইয়ে যে সে একটা ভবিষ্যতের কথা বলে দিত যে রাজপুত্রের প্রাণভ্রমর কোথায় আছে এবং সেভাবে খুঁজে পাওয়া যাবে, আমি অনেক কিছু ভবিষ্যৎবাণী করত, সেভাবে যেন কোথাও আমার ভবিষ্যৎবাণীও লেখা হয়ে চলেছে। আমি নিজের ভাগ্য অনেক পরিশ্রমের মাধ্যমে আমি অনেক পরিবর্তন করেছি এবং সেই নিজের স্বপ্ন পূরণের পথে হেঁটে চলেছি এবং এই আমি হেঁটে যাচ্ছি, এখনও খুঁজে চলেছি। আমাদের বিশেষ থিয়েটার ব্যক্তিত্ব, আমি সারাহাপাকে সেটাই বলবো, সারা জাকেরকে, উনি টিভিতে এসেছেন অনেক জায়গায়, কিন্তু উনি একটা সমাজ সংস্কারক এবং খুব বলিষ্ঠ একজন ব্যক্তি, উনি থিয়েটারের একজন বিশেষ ব্যক্তিত্ব। আমরা অনেক ওনার থিয়েটার দেখেছি, হুমায়ুন আহমেদের নাটকও। উনি যেই কথাগুলি বলছিলেন যে আসলে শিল্প সংস্কৃতির মাধ্যমে একটা দেশ এবং জাতি এগিয়ে যেতে পারে এবং তার ধারক বাহক তার সেই গন্তব্যে পৌঁছাতে পারে। আলো অন্ধকারে যাই, মাথার ভেতরে স্বপ্ন নয় কোনো এক বোধ কাজ করে, স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয়, আমি তারে পারি না এড়াতে, সে আমার হাত রাখে হাতে, সব কাজ তুচ্ছ হয়, পণ্ড মনে হয়, সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয়, শূন্য মনে হয়। সবাই আজকে যারা আমার এই এক্সিবিশনের উদ্বোধনী এসেছেন, আপনাদেরকে আমার অশেষ ধন্যবাদ আর কৃতজ্ঞতা যে আপনারা এত কষ্ট করে এসেছেন আমার ছবি দেখতে। আবারও আমি আপনাদেরকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই মুহূর্তে আপনাদেরকে আমার বন্ধু, আমার প্রিয় বন্ধু শামা রহমান, আমার ছবির সাথে আমরা অনেক সময় আলাপ করছিলাম যে আমার এই ছবি আমি কী ভাবছি, কী নিয়ে ভেবেছি, ও একটা আপনাদেরকে রবীন্দ্রসঙ্গীত শোনাবে। শামা আজকে খালি গলায় আপনাদেরকে ওই আমি বলবো নিবেদন, কারণ আমার এক্সিবিশনটা আমি আসলে নিবেদন করেছি সবার জন্য, প্রকৃতির কাছে, আমার নিজের কাছে, এবং নিজেকে এক্সপোজ করা একটা এক্সিবিশনে আসলে খুব ভয় লাগে, নার্ভাস লাগে, তা সেটা আমাদেরকে প্রতিবার যখন নিজেকে এক্সপোজ করি আয়নার সামনে দাঁড়ানোর মতো, এবং শামা আজকে আমাদেরকে আমার এই নিবেদনের একটা অংশ দেয়। অনেক ধন্যবাদ রোকেয়া। আমার বন্ধু এবং ওর ছবি আমি সত্যি ভীষণ ভালোবাসি এবং আমরা নানান স্তরে নানানভাবে নানান ডিসকাশনে সব ওর ছবি নিয়ে আলাপ, তো ও সবসময় চাইতো যে আমি একটা গান হোক, তো আমরা যেহেতু কোনো যন্ত্রের অনুষঙ্গ নেই
খালি গলায় ওর একটা খুব পছন্দের গান আমি চেষ্টা করছি। আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশে unique on their own way. Here's another one. There are several other ones. They're a bit smaller than the previous ones, but they all sure look very nice. Wow, look at this green. Alrighty, here's another one. Ooh, another one right here. I really don't have much to say for so many paintings. All I can say is they all look very nice. Time for some photos. Look at all of these paintings. They all look so wonderful. Thank you.
this one. This one is a bit bigger than the other ones. Oh, wonderful. There's some more. Every art just looks just the best. I don't know which one is what you would really say the best, you know, the number one. They all look so good that it's hard to say. I've already done this one already, but একটু বাকাশ্রোতাটা এর জন্য আমি মনে করলাম যে আরেকবার করি. Yeah, like this one looks huge. And then these ones, I haven't done these yet, so I might as well do them. And then you got all these paintings. Look at this one. This one looks kind of big. These two are the smaller ones, but they still look pretty, pretty nice. And here we go. I think that's about it. So if there's any other painting that I haven't done, then I'll definitely do them. But I think that's it for the time being. I don't think we... Do we have... Oh, no, it's closed. I think it's closed, yeah. Oh, it's up to this, so... Up to this. Yeah. Page gallery. Here is the beautiful painting. Desire 3. And... That's where all the people have gathered. I really like this one because of the glow that this painting has, you know, the white glow. It looks unique compared to the other paintings. Wow, look at this one. I actually completely missed this section. Didn't even realize that this section even was here. So there's a couple of more paintings here. Really nice. Look at these. Look at this one. I think this is probably my favorite painting of them all. It's so red. I really like those black to gray color like combination. I like it so much that I am planning to make this my thumbnail. I haven't seen this painting. This is actually at the entrance. Look at this size of this one. This one is quite big compared to the other ones, and man, it's red. And then you got this one. It also looks pretty nice. And I think there's this one. And there's like one more, right? This one? Yeah. This is the painting as well, right? Yeah? Yeah? Yeah. And I think this might be the last one. Okay, yeah. This is the person's name. This one looks pretty nice, honestly. This painting. Hajar bochhor dhore ami pot hatitechi prithibir pore
সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফান, আমারে দুরন্ত শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীরের মতো চুপ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলিমিল, সব পাখি ঘরে থাকে, সব নদী ফুরায়ে, এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। ছুটছে সবাই, করছে লড়াই, উঠছে ধুলো শ্বাসরুদ্ধ, ধরপড়ানি হনহনানি, ছুটছ বন্ধু আরো ছোট, গতি এবার বাড়িয়ে নিও, কিন্তু যখন মনে হবে আকাশে মন মেলে দেবে, নিজেকে আজ ভাসিয়ে দেবে বাঁধন ছাড়া পাখির মতো, তখন একবার ডেকে দেখো আমায়, তুমি পাবে তখন ব্যস্ত জীবন স্রোতের মাঝে দু মুহূর্তের শান্তি খোঁজে, গল্প করবো আমরা দুজন নানান রকম, মানুষ ভ্রমণ করবো আমরা ইচ্ছে মতন, মেলবো ডানা সোনা রোদে উড়বো যখন, আকাশ গঙ্গা গাইবে তখন সাথে সাথে, ব্যস্ত জীবন ঘোর ঘোর দৌড়ে হারিয়ে যাওয়া আমাদের যে কিছুক্ষণের ছুটি বেলা, ছুটি বেলা মিষ্টি মধুর স্বাদ জড়ানো, সেই আনন্দে হবে হবে তখন অবগাহন। কোথাও আমার হারিয়ে যাওয়ার নির্মানা, মনে মনে মিলে দিলেন গানে সুরে এই মনে মনে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নির্মানা, মনে মনে মিলে দিলেন গানে সুরে এই মনে মনে, প্রান্তরের মাথার বেরোই রূপ কথা, পদ ভুলে যাই দূর পারি সেই চুকথা, প্রান্তরের মাথার বেরোই রূপ কথা, পদ ভুলে যাই দূর পারি সেই চুকথা, পারুল বলে চম্পারে মোর ভয় জানা মনে মনে, পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নির্মানা, মনে মনে মিলে দিলেন গানের সুরে এই গানা মনে মনে, সূর্য যখন আসতে পারে ঝুলি মেঘে মেঘে আকাশ কুসুম তুলি, সূর্য যখন আসতে পারে ধুলি মেঘে মেঘে আকাশ কুসুম তুলি, সাগরের ভেলায় ভেলায় মিশে আই দিশি দূর দিশে, সাগরের ভেলায় ভেলায় মিশে আই দিশি দূর দিশে, পরীর দেশের বন্ধ দুয়ার দিহানা মনে মনে।
মনে মিলে দিলেন গানের সুরে এই গানা মনে মনে কোথাও হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে পেলে দিলেন গানের সুরে এই গানা মনে মনে After all is done, debated, argued, construed, misconstrued, reconstrued, after the heartache and the heartbreak, joys and sorrows shared and shoved away, after the construction, deconstruction, reconstruction, the pregnant silences and accusatory looks, after the diabolic verbosity and acerbic stupidity, the mindlessness of ghoulish emotional attacks, after the itching, the scratching, the dancing, the painting, and humming, just about anything that works at distracting, you decide to write some and set some to music and let it cascade around us and softly sink in it, immersed, breathing it in, almost sleeping in it, but never, never oblivious to those unslept and sleeping, the embers softly burn beneath. All felt like a whiff of fresh breeze, soothing inside out. How I missed you, my beloved. The emptiness hollowed me. How are you doing? It startled me. It was as if we had spoken just yesterday, when in fact, it has been so many months since your last message. You with your sudden spurts, always on your terms, never ever caring about my feelings. How selfish, I often wondered. Did you ever really love me in spite of your hollow promises? And yet it's my weakness that I cannot hate you, knowing that it'll never be any other way. Just the sudden twang of missing me is all you can ever give me. Love feels strange, like walking on a tightrope or floating along rudderless without a plan. I always succumb to you. Wow. Tonight, I think of nothing but the moon. As if the moon engulfs me, or rather, takes me in her embrace. Till no other thought remains, just me and my moon in serendipitous synchronicity. I do not think of you tonight. I do not miss you, or crave your togetherness. Slowly, you seem to have faded out into oblivion. Both the pleasure and the pain of you, a numb memory now. I only remember you having told me that your camera could never capture the moon the way my phone did. And in spite of all the color corrections you added, it was never quite as raw as mine. Perhaps that is because you never loved her the way I do, in raw beauty, in total honesty, in serendipitous. Crying all the time, you ain't nothing but a hounded dog. Crying all the time, why you never got a rabbit? You ain't no friend of mine. You ain't nothing but a hounded dog. Crying all the time. Dog, crying all the time. Well, where you never caught a rabbit, ain't no friend of mine. Well, they say it was a high class, that was a lie. Well, they say it was a high class, that was just a lie. Well, you never caught a rabbit, you ain't no friend of mine. You ain't nothing but a hound dog, crying all the time. You ain't nothing but a hound dog, crying all the time.
Well, you ain't never caught a rabbit, you ain't no friend of mine. When the same was a high class, that we couldn't survive. When the same was a high class, that we couldn't survive. Well, you ain't never caught a rabbit, you ain't no friend of mine. You ain't nothing but a hunted dog, crying all the time. You ain't nothing but a hunted dog, crying all the time. Well, you ain't never caught a rabbit, you ain't no friend of mine. Again. When the same was a high class, that was just a lie. When the same was a high class, that was just a lie. Well, you ain't nothing but a rabbit, you ain't no friend of mine. You ain't nothing but a hunting dog, crying all the time. You ain't nothing but a hunting dog, crying all the time. Well, you ain't never caught a rabbit, and you ain't no friend of mine. Again. You ain't nothing but a hunting dog, crying all the time. You ain't not bad on the dog, crying all the time. Well, you never caught a rabbit, you ain't no friend of mine. Unspoken, unuttered, known to no one but us. And the loud silence reverberated around the tea and drunk. Your silence was always so powerful. It screamed your might and your grip over me. Palpable, throbbing absence. As if my hurt was your panacea, your redemption, from the knots you tied around yourself. All the while, your tea waited. Goodbye! I'm away from paradise. At the fire,
Before the video ends, but do stick around because the video is still a little bit left and then the video will be over. Aajo ami batashe lasher gondho pai, aajo ami matite mrittur nogno nritto dekhi, dhorshitar katore chitkar shune aajo ami tondrar bhetore. Edesh ki bhule geche sei dushopner rat, sei roktakto shomoy. বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্তমাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের পূজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা এ কি হবে নষ্ট জন্ম? এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা খামছে ধরেছে আজ পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয়ে তবু নর্তকীর দেহে দুলে মাংসের তুফান, মাটিতে রক্তের দাগ, চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হার। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণে চিৎকার, নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডুহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে উঠে চোখের ভেতরে। আমি ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না। রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা। আমার বন্ধু লিখছিল কবিতাটা এবং সে মাঝে মাঝে বলতো, প্রথমে আমি একটা লাইন অ্যাড করে দিতাম, সেটা হচ্ছে যে কি ও হাঁসগুলো উড়ে গেল ডিম দিয়ে যায়নি। আজকাল তো সে ডিমের দাম অনেক বেশি, 110 টাকার জায়গায় হলো 130 টাকা। এটা আমরা মানি না কখনো, যদি হয় তো বলা যায় না, সামনে কোনো একদিন হয়তো 143 টাকার জায়গায় 150 টাকা হতে পারে, আমাদের মেনে নিতে হবে। Alrighty, so we're leaving this place now. I hope you enjoy the video and until next time, see ya!